হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অ্যান্টন চেকোভের বিখ্যাত একটা নাটক নিয়ে, যার নাম হচ্ছে দ্য সিগাল, যেটা 1896 সালে প্রকাশিত হয়। অ্যান্টন চেকভ তিনি ছিলেন একজন রাশিয়ান প্লেরাইট এবং একজন শর্ট স্টোরি রাইটার, যিনি 1807 সালে জন্মগ্রহণ করেন এবং 1904 সালে মৃত্যুবরণ করেন। তার লেখা এই দ্য সিগল এটা ছিল একটা কমেডি ধর্মী প্লে, যেই প্লেতে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট থিমস পাবো। সেগুলো হলো আনরিকুইটেড লাভ, এরপরে আর্ট ভার্সাস ফেম এবং এক্সিস্টেন্সিয়ালিজম। দ্য সিগলের সামারিতে যাওয়ার আগে আমরা প্রথমেই এর যে মেজর ক্যারেক্টার্সগুলো আছে এগুলোর সাথে একটু সংক্ষেপে পরিচিত হব। ক্যারেক্টার্সের মধ্যে আমরা প্রথমেই পাবো ইরিনা আর্কেডিনাকে, যে একজন অভিনেত্রী, এবং এরপরে পাবো এর ছেলেকে, যার নাম হচ্ছে কনস্ট্যান্টিন ট্রিপলেভ, যে একজন রাইটার, যাকে আমরা একজন ব্যর্থ রাইটার বলতে পারি, কারণ সে তার লেখার মাধ্যমে কখনোই সে নাম করতে পারেনি, লেখার মাধ্যমে সে সফলতা অর্জন করতে পারেনি। এই গল্পে আমরা কনস্ট্যান্টিনের বাবাকে পাবো না, কিন্তু তার মায়ের একজন লাভারকে পাবো, যার নাম হচ্ছে বরিস ট্রিগরিন। একদিকে এই কনস্ট্যান্টিন যেরকম একজন ব্যর্থ লেখক, কিন্তু অন্যদিকে এই বরিস ট্রিগরিন কিন্তু একজন সফল লেখক। এছাড়া এই গল্পে আমরা পাবো নিনা জার্সনিকে, যে একজন অভিনেত্রী হইতে চায় এবং বর্তমানে অভিনয়ের ছোটোখাটো কাজ করে। এছাড়া এই গল্পে পাবো আমরা পিটর সরিনকে। পিটর সরিন ছিল এই ইরিনা আর্কেডিনার বড় ভাই এবং এই ট্রিভলেভের কিন্তু মামা। তিনি একজন রিটায়ার্ড সিভিল সার্জন এবং বর্তমানে একটা এস্টেটের মালিক, যে এস্টেটের ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করতেছে এই ইলিয়া স্যামরেয়েভ। এবং এছাড়া এই গল্পে পাবো আমরা ইলিয়া স্যামরেয়েভের স্ত্রীকে, যার স্ত্রীর নাম হচ্ছে পলিনা অ্যান্ড্রেভনা। এছাড়া আমরা এই গল্পে পাবো এই ইলিয়া এবং এই পলিনার কন্যা সন্তানকে, যার নাম হচ্ছে মাশা। এছাড়া এই স্টেটের একজন স্কুল টিচারকে আমরা পাবো, যার নাম হচ্ছে সিমিয়ন মেডভেডেনকো। এছাড়া এই গল্পে আমরা এই পিটর সরিনের যে স্টেট, এই স্টেটের একজন ডক্টরকে পাবো, যার নাম হচ্ছে এই এভগেনি ডর্ন। তো এই হচ্ছে এই গল্পের মেইন ক্যারেক্টার্সগুলো। এবার আমরা এই গল্পের কাহিনীতে চলে যাই। গল্পটা শুরু হয় এই পিটর সরিনের অসুস্থতার মাধ্যমে। পিটর সরিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং এরপরে একে দেখাশোনার জন্য এবং ভ্যাকেশন কাটানোর জন্য এই ইরিনা আর্কেডিনা এবং তার লাভার এই বরিস ট্রিগরিন তার স্টেটে আসে তাকে দেখাশোনার জন্য। তাদের সাথে ইরিনার ছেলে এই ট্রিপলেভও থাকে। তো তারা পিটর সরিনের স্টেটে আসলো। স্টেটে আসার পরে তোমাদের যেটা আগেই বলেছি, এই ট্রিপলেভ কিন্তু একজন ছোটোখাটো রাইটার, যে লেখা নিয়ে অনেক চর্চা করে। সে একজন বড় ধরনের রাইটার হতে চায়। তো সে তার লেখা একটা নাটক এই পিটর সরিনের বাড়িতে আয়োজন করার সিদ্ধান্ত নেয়। তো এতে পিটর সরিনও রাজি হয়। এরপরে ট্রিপলেভের নাটকের জন্য স্টেজ সাজানো হয় এবং সেই নাটকে এই নিনা একটা অ্যাক্ট্রেসের ভূমিকা পালন করে। ট্রিপলেভের এই নাটকে নিনা ভালোই অভিনয় করেছিল এবং নিনা এই ইরিনার কাছ থেকে প্রশংসাও পায় তার অভিনয়ের জন্য। কিন্তু ট্রিপলেভের নাটকের যে কাহিনী, সেই কাহিনীটা একটুও ভালো ছিল না। ইরিনা আর্কেডিনা তার নাটকের বিভিন্ন সময়ে সে হেসে দেয়। তার আশেপাশে যে দর্শক থাকে তাদের সাথে মিলে ইরিনা অনেক হাসাহাসি করে। তার ছেলের লিখিত এই নাটক নিয়ে সে অনেক বিদ্রূপ করে এবং এই বিষয়গুলো ট্রিপলেভ মেনে নিতে পারে না। সে তার নাটকের ব্যাপারে তার মায়ের এইরকম আচরণ দেখে খুবই হতাশ হয় এবং সে খুব দ্রুতই তার নাটকটা সম্পাদন করা বন্ধ করে দেয় এবং পর্দা ফেলে দেয়। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু এই ট্রিপলেভের সাথে এবং এই নিনার সাথে মোটামুটি একটা প্রেমের সম্পর্ক হয়ে যায়। ট্রিপলেভ নিনাকে প্রচণ্ড রকমের ভালোবাসে, যদিও নিনা তার ভালোবাসার মর্যাদা অতটা দেয় না। তবে নিনা ট্রিপলেভের সাথে সময় পাস করে, কথাবার্তা বলে, কিন্তু নিনা ট্রিপলেভের ভালোবাসার অতটা মর্যাদা দেয় না। তো যাই হোক, এই পিটর সরিনের এস্টেটের পাশে একটা লেক ছিল। তো এক সময় এই নিনা লেকের পাশে বসে থাকে। তখন ট্রিপলেভ সেখানে গিয়ে নিনাকে একটা মরা যে সিগল, যেটা আমাদের এই গল্পের টাইটেলের নাম, তো মরা একটা সিগল এই নিনাকে গিয়ে দেয়। তো নিনা এই মরা সিগল দেখে খুবই আশ্চর্য হয়ে যায় এবং ট্রিপলেভকে জিজ্ঞেস করে যে মরা সিগল দেওয়ার মানে কি। এরপরে ট্রিপলেভ তার প্রচণ্ড ভালোবাসার কথা, প্যাশনের কথা নিনাকে বলে, কিন্তু নিনা এতে রাজি হয় না। সে বলে যে সে একজন অভিনেত্রী হবে এবং সে প্রেমের যেই সম্পর্ক, ভালোবাসার যে সম্পর্ক, এটা সে করতে চায় না। তো যাই হোক, এরপরে ট্রিপলেভের মন ভেঙে যায় এবং সেখানে উপস্থিত হয় এই বরিস ট্রিগরিন। তো বরিস ট্রিগরিনকে দেখে
ট্রিপলোভ একটু জেলাস হয়। এরপরে ট্রিপলোভ সেখান থেকে চলে যায়। এরপরে বরিস ট্রিগন নিনার হাতে সেই মরা সিগালটা দেখতে পায় এবং সে তখনই একটা শর্ট স্টোরি নোট করে রাখে। এরপরে বরিস নিনাকে সেই শর্ট স্টোরি সম্পর্কে বলে। সে বলে যে একটা মেয়ে অনেক স্বাধীন ছিল, অনেক ফ্রিভাবে জীবনযাপন লিড করতেছিল। সে একটা লেকের পাশে বসবাস করত এবং লেকে একটা সিগাল বসবাস করত। সেই সিগালকে ওই মেয়েটি অনেক ভালোবাসতো। এরপরে হঠাৎ একজন মানুষ এসে সেই মেয়ের যেই স্বাধীন জীবন, যেই সুন্দর জীবন, সেটাকে তছনছ করে দেয়, সেটাকে ধ্বংস করে দেয়। তো এরপরে নিনা এই বরিস ট্রিগরিনের এই শর্ট স্টোরিটি শুনে খুবই খুশি হয়। এরপরে বরিস এবং নিনা দুইজনেই সেখান থেকে চলে যায় এবং এরপরে নিনা মনে মনে বরিস ট্রিগরিনকে তার স্বপ্নের পুরুষ ভাবতে থাকে। নিনা বরিসকে ভালোবেসে ফেলে। তো এখানে তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা এই গল্পের মধ্যে ভালোবাসার বা প্রেমের একটা খুবই মজাদার সম্পর্ক দেখতে পাবে। সেটা হচ্ছে এই সিমিয়ন মেডভেডেনকো, যার কথা তোমাদের আগেই বলেছি, যে ছিল ওই স্টেটের একজন স্কুল টিচার। সে হচ্ছে এই মাশাকে ভালোবাসে। তো মাশা ছিল এই ইলিয়া শেমরেভ এবং এই পলিনার মেয়ে। তো মাশাকে ভালোবাসে হচ্ছে এই স্কুল টিচার। আবার এই মাশা ভালোবাসে হচ্ছে তোমার এই কনস্ট্যান্টিন ট্রিপলেভকে। অপরদিকে তোমরা দেখেছো এই ট্রিপলেভ ভালোবাসে আবার নিনাকে, আবার কিন্তু এই নিনা ভালোবাসে বরিস ট্রিগরিনকে। এছাড়া তোমরা দেখবে এই ইলিয়ার যে স্ত্রী পলিনা, এই পলিনা আবার ভালোবাসে ওই স্টেটের যে ডক্টর ইভগেনি ডন তাকে। তো এভাবে তোমরা এই গল্পে ভালোবাসা সম্পর্কের যে একটা জটিলতা সেটা দেখতে পাবে। তো যাই হোক, এরপরে এই ইরিনা আর্কেডিনার সাথে আর এই পেট্রোট সরিনের যে ম্যানেজার থাকে ইলিয়া সিমরেভ, এর সাথে একটা ঝামেলা বাজে। কারণ ইরিনা চায় তাদের যে ঘোড়া থাকে সেগুলো পরের দিন শহরে যাবে, কিন্তু ইলিয়া চায় সেই ঘোড়াগুলো মাঠে কাজের জন্য যাবে। তো এই ব্যাপারটা নিয়ে এই ইরিনার সাথে ইলিয়ার সাথে একটা বাকবিতন্ড হয় এবং এরপরে ইরিনা সিদ্ধান্ত নেয় যে সে এই স্টেটসে তাদের যে শহর রাশিয়ার মস্কো, সেই মস্কোতে চলে যাবে। এরপরে ইরিনা এই বরিস ট্রিগরিনকেও বলে যে তারা মস্কোতে চলে যাবে, কিন্তু এর পরের দিনই ইরিনা বরিসকে জানায় যে না, ইলিয়ার সাথে যেই ঝামেলাটা হয়েছিল সেটার সমাধান হয়ে গিয়েছে, তাদের মস্কোতে এখন আর যাওয়া হবে না, কিছুদিন পরে তারা মস্কোতে যাবে। তো যাই হোক, এভাবেই গল্পটা চলতেছিল। ইরিনা আর্কেডিনা, বরিস ট্রিগরিন তারা এই পেট্রোট সরিনের এস্টেটে বসবাস করতেছিল। অপরদিকে ইরিনার যে ছেলে ট্রিপলোভ, সে চেষ্টা করতেছিল ভালোভাবে লেখার, সে লেখার মাধ্যমে সাকসেস অর্জন করতে চেয়েছিল। অপরদিকে নিনা, সেও একজন ভালো অ্যাক্ট্রেস হওয়ার জন্য, ভালো একজন অভিনেত্রী হওয়ার জন্য চেষ্টা করতেছিল। এরপরে কিছুদিন পরে এই ইরিনার সাথে তার ভাই পেট্রোট সরিনের একটা বাকবিতন্ড হয়। এদিকে পেট্রোট সরিনের শরীরও আগের চেয়ে অনেক খারাপ হয়ে গিয়েছে। এরপরে ইরিনার সাথে তার ভাইয়ের যখন বাকবিতন্ড হয়, তখন ইরিনা সিদ্ধান্ত নেয় যে না, আর তারা এই স্টেটে থাকবে না, তারা মস্কোতে চলে যাবে। এরপরে ইরিনা বরিস ট্রিগরিনকে বলে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য তারা মস্কোতে চলে যাবে। ইতিমধ্যে তাদের যাওয়ার খবর এই নিনা জেনে যায়। এরপরে নিনা চলে আসে বরিসের কাছে, সে চলে যাবে এই জন্য বরিসের সাথে দেখা করার জন্য। এরপরে নিনা বরিসকে একটা মেডেল দেয়, যে মেডেলে লেখা ছিল যে আমাকে তোমার যখনই দরকার তখনই আসো এবং আমাকে নিয়ে নাও। তো এরপরে নিনা বরিসকে সেই মেডেলটি দিয়ে সে সেখান থেকে চলে যায় এবং বরিস ভাবে যে কিছুদিন আর স্টেটে, অর্থাৎ এই পেট্রোট সরিনের স্টেটে থাকা যায় কিনা। কিন্তু অন্যদিকে এই ইরিনা বুঝে যায় যে বরিস এবং নিনার মধ্যে একটা কিছু চলছে। তো তখন ইরিনা আবার সিদ্ধান্ত নেয় যে সে দ্রুত বরিসকে নিয়ে এখান থেকে চলে যাবে, তারা মস্কোতে চলে যাবে। এরপরে বরিস যখন ইরিনাকে বলে যে আর কিছুদিন এখানে থাকা যায় কিনা, তো তখন ইরিনা বরিসকে ভুলিয়ে ভালিয়ে রাজি করায় যে না, তারা দ্রুতই মস্কোতে চলে যাবে। এরপরে নিনা এই খবর জানতে পারে যে আজই তারা মস্কোতে চলে যাবে। তখন নিনা বরিসের সাথে শেষবারের মতো দেখা করার জন্য আসে। এরপরে তারা দুজনে একা একটা রুমে যায়। রুমে গিয়ে নিনা বরিসের প্রতি তার যে ভালোবাসা সেটা প্রকাশ করে, আর মনে মনে বরিসও কিন্তু নিনাকে ভালোবাসে। এরপরে তারা দুজনে অনেকক্ষণ কথাবার্তা বলে এবং তারা দুজনে একটা লং কিস করে এবং বরিস নিনাকে কিছুদিন পরে মস্কোতে আসার জন্য বলে এবং একটা হোটেলের নাম বলে যে সেখানে গিয়ে তুমি থাকবে, এরপরে আমি তোমার সাথে সেখানে মিলিত হব। তো যাই হোক, এরপরে যেই কথা সেই কাজ। এরা দুইজনে মস্কোতে যাওয়ার পরে নিনাও কিছুদিন পরে মস্কোতে যায়। সেখানে সে তার অভিনয়ের
চর্চা করে, অভিনয়ের চেষ্টা করে এবং বরিস আর নিনা অনেকদিন একসাথে থাকে। এরপরে বরিসের মাধ্যমে নিনার একটা সন্তানও হয়, কিন্তু বরিস এরপরে নিনাকে একা রেখে আবার সে এই ইরিনা আর্কেডিনার কাছে চলে যায়। এরপরে এই গল্পে আমাদেরকে 2 বছর পরের কাহিনী আবার বলা হয়। বর্তমানে পেট্রোস সরিন আবার সে অনেক অসুস্থ হয়ে গিয়েছে এবং সে হয়তো খুব শীঘ্রই মারা যাবে। তো এই কারণে এই পেট্রোস সরিনকে শেষবারের মতো দেখার জন্য ইরিনা আর্কেডিনা, বরিস ট্রিগোইন এরা আবার সেই এস্টেটে আসে। এদিকে ট্রিপলভ সে বর্তমানে সেই লেখালেখি নিয়েই ব্যস্ত, কিন্তু সে তার লেখালেখি দ্বারা এখনও সুনাম অর্জন করতে পারেনি। লেখালেখির মাধ্যমে সে সফলতা অর্জন করতে পারেনি, কিন্তু তারপরও সে চেষ্টা করে যাচ্ছে। তো যাই হোক, এই পেট্রোস সরিনকে দেখার জন্য ইরিনা, বরিস, এছাড়া এই ইলিয়া, তারপরে তার স্ত্রী এই পলিনা, তারপরে এই ডক্টর, এরা এই পেট্রোস সরিনের বাড়িতে আসে। তো বাড়িতে এসে তারা বেনগো খেলা শুরু করে, কিন্তু ট্রিপলভ তাদের সাথে খেলায় রাজি হয় না। এই খেলাটাকে তোমরা টাস খেলাও বলতে পারো। তো যাই হোক, ট্রিপলভ তার লেখালেখি নিয়ে ব্যস্ত থাকে। এরপরে ডিনার শেষে এই ইলিয়া, পলিনা এরা চলে যায়। এরপরেই ট্রিপলভ তার দরজায় খটখট আওয়াজ শুনতে পায়। তো দরজা খুলেই ট্রিপলভ দেখে যে দরজার সামনে নিনা দাঁড়িয়ে আছে। তো তখন নিনাকে ট্রিপলভ ভিতরে আসার জন্য বলে। এরপরে তারা দুজনে অনেক কথাবার্তা বলে। ট্রিপলভ বলে যে নিনাকে এখনও সে প্রচণ্ড রকমের ভালোবাসে। নিনা এরপরে তার কষ্টের কথা, তার হতাশার কথা বলে যে সে তার অভিনয় দ্বারা সফলতা অর্জন করতে পারেনি, সে তার জীবনে সুখ লাভ করতে পারেনি। এরপরে নিনা ট্রিপলভ তাকে যেই সিগাল দিয়েছিল সেই সিগালের কথা মনে করিয়ে দেয়। সে বলে যে সেই মরা সিগালের মতো আমার জীবনও বর্তমানে ব্যর্থ, আমিও বর্তমানে সেই মরা সিগালের মতোই ধ্বংস হয়ে গিয়েছি। তো এরপরে নিনাও স্বীকার করে যে সে ট্রিপলভকে ভালোবাসে। তো এরপরে ট্রিপলভ নিনাকে তার সাথে থাকার জন্য বলে যে তারা এখন থেকে দুজনে একসাথে থাকবে। ট্রিপলভ এখনও নিনাকে তার জীবন সঙ্গী হিসেবে চায়, কিন্তু নিনা এতে রাজি হয় না। সে বলে সে ট্রিপলভকে কিছুটা ভালোবাসলেও সে এখনও বরিস ট্রিগোরিনকে প্রচণ্ড রকমের ভালোবাসে। তো যাই হোক, এরপরে নিনা ট্রিপলভের প্রস্তাবে রাজি হয় না। এরপরে তারা দুজনে শেষবারের মতো জড়াজড়ি করে, তারা হাক করে এবং এরপর নিনা সেখান থেকে চলে যায়। নিনার যাওয়ার পরে ট্রিপলভ কিছুক্ষণ কান্নাকাটি করে। সে প্রচণ্ড রকমের ভেঙে পড়ে এবং সে যেই মনোস্ক্রিপ্টটা লিখতেছিল সেই মনোস্ক্রিপ্টটা সে ছিঁড়ে ফেলে। এরপরে সে ব্যাক স্টেজে চলে যায়। তো এরপরেই একটা গুলির শব্দ শোনা যায়। গুলির শব্দ শুনে এই ইভগেনি ডন দেখতে যায় যে আসলে কি হয়েছে। তো এখানে তোমাদের একটা কথা বলে নেই, ইতিমধ্যে যে 2 বছর কেটে গেল, এই 2 বছরের মধ্যে কিন্তু এই মাশা সিমিয়ন মেডভেন্ডেনকোর যেই ভালোবাসার প্রস্তাব, সেই ভালোবাসার প্রস্তাবে রাজি হয় এবং তারা দুজনে বিবাহ করে নেয় এবং তাদের একটা সন্তানও হয়। তো যাই হোক, এরপরে ডক্টর দরজা খুলে দেখে যে ট্রিপলভ তার যে বন্দুক থাকে সেই বন্দুক দিয়ে আত্মহত্যা করে নেয়। এরপরে ডক্টর বরিস ট্রিগোরিনকে বলে যে ইরিনা আর্কেডিনাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, কারণ ইরিনা আর্কেডিনা ট্রিপলভের লাশ দেখলে সে সহ্য করতে পারবে না, সে হয়তো কান্নাকাটি শুরু করবে। এজন্য ডক্টর আর্কেডিনাকে ঘরের বাইরে নিয়ে যাওয়ার জন্য বলে। তো এই গল্পটি এই ট্রিপলভের আত্মহত্যার মাধ্যমেই শেষ হয়। তো এই হলো দ্য সিগল, এই গল্পটি সামারি। এই গল্পটার টাইটেল যদিও দ্য সিগল, কিন্তু আমরা এই গল্পে সমুদ্র সম্পর্কিত কোনো ঘটনাই কিন্তু দেখতে পাই না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটা লাইক দেবে। তো ভালো থাকো সবাই, আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।